এই সুন্দরী, আমার বাইকের পেছনে উঠে বসো। আজকে আমি তোমাকে পুরো বাংলাদেশ ঘুরাবো। এই তুমি সরে যাও, আমি তোমার সাথে থাকবো না। এই লোকটার সাথে বাইকে করে ঘুরতে চলে গেলাম। আরে তুমি আমাকে বাইকের জন্য এভাবে রেখে চলে যাবে? আজকে তো আমি এই ভাঙ্গা বাইকটা দিয়ে একটা নতুন সুন্দর বাইক তৈরি করব, আর ওকে দেখিয়ে দেবো যে আমিও কিছু করতে পারবো, আর আমার কাছেও বাইক থাকবে। আজকে আমি গরিব বলে একটা বাইক কিনতে পারলাম না, এই কাঠগুলো দিয়ে একটা বাইক তৈরি করব। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেই পারো। আমি তো কত কষ্ট করছি, আর আমার গার্লফ্রেন্ড আমাকে রেখে চলে গিয়েছে। এই তো আমার বাইকটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আমার গার্লফ্রেন্ডকে খুঁজতে বের হবো। বন্ধুরা, ও আমাকে রেখে চলে গিয়েছে। ওই তো আমার গার্লফ্রেন্ড। এই দেখো আমি কত সুন্দর একটা বাইক তৈরি করেছি। এই বাইক এটার থেকেও ভালো। তুমি ওর সাথে থাকো, গিয়ে যাও, আমার সাথে আর কখন নিয়ে আসবে না। হাই হাই, আমি কত বড় একটা ভুল করছি। এই তুমি দাঁড়াও, আমাকে তোমার বাইকে করে ঘোরাবে না, দাঁড়াও।